হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে বলতে যাচ্ছি জিঙ্ক সম্পর্কে। জিঙ্ক খাওয়াইলে মুরগির কীরকম সুবিধা হয় সে সম্পর্কে, আর জিঙ্ক মুরগির মধ্যে কীরকম কাজ করে সেগুলা, আর জিঙ্কের উপকারিতা কী সেগুলো আজকে আমি বিস্তারিত তুলে ধরবো। তার আগে ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা যেন দেখতে পারেন। চলুন তাহলে ভিডিওটি না টেনে পুরো দেখুন। তার আগে আমি আপনাদের সামনে একটা কথা বলতে চাই। জিঙ্কের সমস্যা হলে মুরগি দেখবেন আপনার গরমকালে একটু বেশি সমস্যা হয় জিঙ্কের অভাবে। জিঙ্কের অভাব ফলে আপনার মুরগি সচরাচর কিরকম হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা দিকে আমার একটা মুরগি মানে অলস হয়ে গেছে, মানে ট্যাংটা বসে গেছে, যেহেতু ট্যাংয়ের ব্যথা সেটার জন্য দেখছেন এখানে প্রায় পা একটা সমস্যা। পা এটা মানে খাঁচার মধ্যে থাকতে থাকতে পার মধ্যে ব্যথা থাকার কারণে মানে এটার মধ্যে এখন সমস্যা হয়ে গেছে। সেটা মনে এখন জিঙ্ক খাওয়াইছি, কালকে থেকে দুই দিন জিঙ্ক খাওয়ানোর মাধ্যমে এখন একটু মোটামুটি ওই ফাটা সহ একটু ঠিক হয়েছে, এখন মোটামুটি দাঁড়াতে পারতেছে, কিন্তু 2-1 দিন আগে এটা পুরো দাঁড়াতে পারে নাই জিঙ্কের অভাবে। আসলে জিঙ্ক মুরগির জন্য একটা অনেক উপকারী একটা ওষুধ। জিঙ্ক সচরাচর আপনারা গরমকালে প্রায় সপ্তাহের মধ্যে 2 দিন খাওয়ার জন্য চেষ্টা করবেন, সপ্তাহে দেওয়ার জন্য মানে পানির মধ্যে সেটা। আর আমি কোন জিঙ্ক খাওয়াই সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর জিঙ্কের উপকারিতা হচ্ছে জিঙ্ক না খাওয়াইলে আপনার মুরগির মানে বিভিন্ন রকমের লুচি মন্দ হয়ে যাবে, খাবার কম খাবে, তারপর আপনার মুরগির মানে বসে যাবে খাঁচার মধ্যে, মানে উঠতে দাঁড়াতে পারবে না, দাঁড়াতে কষ্ট হবে। তারপর এটার খাওয়াইলে আপনার জিঙ্ক যদি মুরগিকে সবসময় আপনি খাওয়ান তাহলে দেখবেন যে আপনার মুরগি একদম স্ট্রং থাকবে। তারপর আপনার মুরগির খাবার দাবার ঠিক থাকবে, ডিমের প্রোডাকশনও ঠিক থাকবে। তারপর আপনার মুরগি অনেক সময় দেখা যায় ডিম তিতা হয়, ওই তিতাটা মানে জিঙ্ক পূরণ করে। জিঙ্ক খাওয়াইলে আপনার মুরগির ডিমের যে কুসুমটা একটু হালকা কালচে হয় সেটা একটু দূর করে। জিঙ্কের আসলে অনেক গুণ রয়েছে। জিঙ্ক সচরাচর আপনারা সবসময় খাওয়ার জন্য চেষ্টা করবেন। আর আমি আমার খাবারের মধ্যে প্রায় সপ্তাহের মধ্যে 2 দিন জিঙ্ক ব্যবহার করি, এবং না হলে 2 সপ্তাহ পরে একদিন 2 সপ্তাহ পর পর ব্যবহার করি জিঙ্ক। এটা আমার প্রায় আমি এটা ব্যবহার করি যে কারণ ডাক্তারও পরামর্শ দিয়েছিল জিঙ্ক খাওয়ার জন্য। এটা জিঙ্ক না খাওয়াইলে মুরগির আপনার অনেক সমস্যা দেখা যায়। আসলে এটা হাতে নাতে প্রমাণ আছে, কিন্তু আমার এক দিন গরমের সময় প্রায় না হলে আমার 2-3টা মুরগি বসে যায়, কারণ জিঙ্কের অভাবে। কারণ ওইটা যেহেতু আপনার অনেকক্ষণ দাঁড়া থাকতে হয় খাঁচার মধ্যে, ওই দাঁড়া থাকার কারণে ওদের একটু সমস্যা হয়ে যায়, ব্যথার মধ্যে চলে আসে, হাত পা ঝিনঝিন করে, ওইটার কারণে ওরা একটু সমস্যার মধ্যে পড়ে যায়, তারপর বসে যায় আর একটু চায় না, সেটার জন্য মানে মুরগির অলস হয়ে যায় সেটা। আর আমি সচরাচর জিঙ্ক ব্যবহার করি একটাই, এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার জিঙ্কটা হচ্ছে যে আপনাদেরকে এটা হচ্ছে বিটাজিং আমি একটা ব্যবহার করি, যেহেতু আমি এটার সাথে আর অন্য কোনো ওষুধ দিই না। এই বিটাজিংটা আসলে অনেক একটা ভালো ওষুধ। আমি তো সচরাচর প্রত্যেকটা ওষুধ যেটা ভালো সেটা আমি যেটা চালাই সেটা আমি আপনাদেরকে দেখাই। আর এটা হচ্ছে যে 1 লিটার বিটাজিং এটা। আর এটা কি কি কাজ করে সেটা এখানে দেওয়া আছে। আপনারা এখানে আমি 2-1টা কথা বলছি। এখানে ডিম উৎপাদন বাড়াবে, ডিমের গঠন ও মুরগির উর্বরতা বৃদ্ধি, তারপর পালক গজানো, তারপর এবং ব্রয়লার, এগুলো সব ব্রয়লার, লেয়ার, ফাউমি, তারপর আমি সোনালি যাকে বলো না কেন, এটা গরুকে খাওয়াই অনেকে, গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছুকে খাওয়াতে পারবেন, কোনো সমস্যা না। তারপর দৈহিক বৃদ্ধি ও বিটাজিং তারপর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি যে কথাগুলো বলছিলাম সেগুলো এখানে দেওয়া আছে। তারপর ইহা ছাড়া মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, তারপর ত্বকের ক্ষত ও উপশম ও মুরগির, তারপর হরমোন, তারপর টেস্টোস্টেরন মানে এখানে স্ট্রন, তারপর ও কার্টিকোস্টেরয়েড, তারপর এবং গবাদি প্রাণীর ক্ষেত্রে তারপর প্রজনন ক্ষমতা বৃদ্ধি, এগুলো সবগুলো এখানে অনেক কাজ করে আসলে। তারপর আমার এখানে দেখেন, তারপর বিটাজিং তারপর কৃত্রিমভাবে যোগ করলে তারপর আশানুরূপ ফল পাওয়া যায় মানে খাবারের, মানে তাই প্রতিনিয়ত পানি অথবা খাবারের সাথে বিটাজিং দিতে হবে। এটা আসলে স্বাভাবিক খাবারও জিঙ্কের প্রভাব দেখা যায়। এটা জিঙ্কের অভাব ফল আমি যে কতগুলো বলছিলাম সেগুলো এখানে দেওয়া আছে। আর এটার মধ্যে আপনার যেমন ধরো জিঙ্কের অভাবে আপনার কি কি হবে, যেমন ধরো ব্যবহার পোল্ট্রির ক্ষেত্রে কি কি দেখেন এখানে প্রায় অগোছালো পালক উস্ক, তারপর কুস্ক হলে, তারপর জিঙ্কের অভাবজনিত রোগ, তারপর দুর্বল বাচ্চা ও বাচ্চার কষ্টকর শ্বাস প্রশ্বাস, তারপর ব্রয়লারের শারীরিক বৃদ্ধিতে, তারপর হাঁটুর গিট ফুলে যাওয়া,
তারপর মুরগির হাড়, টোট ও নখ নরম ও বেঁকে যাওয়া, তারপর মুরগির ডার্মাটাইটিস, তারপর ডিম উৎপাদন হ্রাস, তারপর পরিপূর্ণ ডিমের খোসা, তারপর মুরগির, তারপর ইনফার্টিলিটি। এখানে অনেকগুলো আসলে খাদ্যভেদ আছে। জিঙ্ক এর কোনো বলে শেষ করা যাবে না। আসলে আমরা সচরাচর ছোট বাচ্চাদেরকেও জিঙ্ক খাওয়াই, কারণ যেহেতু ওদের হাড়টা একটু কি হয় মজবুত হওয়ার জন্য, মানে গিরাটার মধ্যে একটু মজবুত হওয়ার জন্য আমরা সচরাচর জিঙ্ক খাওয়াই থাকি। আপনারা চেষ্টা করবেন জিঙ্ক খাওয়ার জন্য মুরগিকে। আর এটা 1 ml 1 লিটার করে ব্যবহার করবেন। এখানে দেওয়া আছে 1 ml 1 লিটার অথবা 2 ml 1 লিটার ব্যবহার করবেন ট্রিটমেন্ট অনুযায়ী। আর এটার আপনার প্রাইসটা হচ্ছে যে 220 টাকা নেয়, আমাদের এখানে 265 টাকা দেওয়া আছে, কিন্তু আমি নিচ্ছি 220 টাকা। সেটা আপনারা একটু মানে বুঝে শুনে নেবেন আর কি। অনেকে আবার ওষুধের দাম একটু বেশি নিয়ে ফেলে, আপনারা বুঝে শুনে নেবেন। সেটার জন্য আসলে জিঙ্ক একটা অনেক উপকারিত জিনিস। আজকে আমার একটা ব্যাড নিউজ, আমার মুরগি টুকরায় মনে হয় মারা ফেলছে। তো যাই হোক, আপনারা সতর্ক চেষ্টা করবেন জিঙ্ক খাওয়ানোর জন্য। জিঙ্ক খাওয়াইলে মুরগি মোটামুটি ঠিক থাকবে, আর ডিমের কালারটাও ঠিক থাকবে। সেটা সবাই ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তারপর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।